সত্যি কারোর বিশ্বাস হইব না, এক ফোঁটা তেল না থাকায়ও এমন লাল কষা মাংস রান্দা যায়। আজ আমার রান্নাঘরে তেল হরতাল, তাই রান্তাছি তেল ছাড়া মাংস। এই তো আবার নাক সিটকাইলা, মনে ভাবদাছো মাংস আবার তেল ছাড়া হয় নাকি? প্রথমেই মাংসের মধ্যে মাখায় নেবো আদা রসুন লঙ্কা বাটা, জিরা হলুদ লঙ্কার গুঁড়া, সাথে টক দই। এই তেল ছাড়া মাংসে গুঁড়া গোলমরিচের স্বাদ কিন্তু বেশ লাগে, সাথে স্বাদ মতো নুন তো দিছি। এবার কড়াতে দিমু গরম মশলা, আরো কটা গোটা গোলমরিচ। এবার এই তেল ছাড়া খালি দুঃখী কড়াইতেই দিয়া দিমু পেঁয়াজ কুচি। কোলাতে নাড়তে নাড়তে পেঁয়াজের সুন্দর গন্ধও ছাড়ছে, রংটাও গোলাপি হয়ে গেছে। এবার মাংস মাখানোটা দিয়া দিমু। তেল নাই যে নাইরা চাইরা সামান্য জল দিয়া ঢাকা দিয়া দিমু। খানিক পরে মাংসের জল একটু মজলে দিয়া দিমু কয়টা কাটা আলু আর গুড়ি পেঁয়াজ। এই যে আমার কর্তায় ভালো খায়। ধিমা যে কষার পর এমন তেল ছাড়ছে, তোমরাই কও এমন মাংস রানলে আর তেল দেওয়ার দরকার পড়ে? শেষে দিছি একটু অ্যারারুট গোলা জল। তেলও ছাড়া ঘি মাখনো দেই নাই, তাইলে তেল দেই খা ডরায়ও না। তেল ছাড়া এমন মাংস একবার আইন্দা খাও দেখি, স্বাদে সেরা।